রবীন্দ্রনাথ। এই নামটার মধ্যেই যেন এক মহাসমুদ্র বিরাজমান। এই মহাসমুদ্রের ব্যাপ্তি যে কত বিস্তৃত তার সম্পর্কে আমরা আপাত দৃষ্টিতে অজ্ঞানী বললেই চলে। এই নাম শিখিয়েছে ভালোবাসতে, এই নাম শিখিয়েছে আঁকড়ে ধরতে, এই নাম শিখিয়েছে প্রবল বিষাদেও কিভাবে হাসতে হয়। তাই এই নামটি বাংলা তথা বাঙালির কাছে শুধুমাত্র একজন বিখ্যাত কবি বা লেখক নয়, এই নামটি আমাদের গর্ব, আমাদের আবেগ। আজ 25শে বৈশাখ, সেই মহামানবের জন্মদিন। আজ কবিগুরুর 160তম জন্মদিনে আমরা তাঁকে স্মরণ করব একটি ক্ষুদ্র ভার্চুয়াল অনুষ্ঠানের মধ্য দিয়ে। আসুন আজ সকলে মিলে তাঁর বন্দনায় ব্রতী হই। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে, সম্মুখে ওই হেরি পথ, তোমার কিরণ পৌঁছবে না মোর দুয়ারে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। তুমি বাঙালিতে নাকি তোমাতে বাঙালি বোঝা বড় দায়। শুধুই কি আর বাঙালি, হৃদয়ের অন্তরঙ্গে, কবিতাতে, গানে, সুরে, গল্পে তোমার প্রচ্ছদ আজও প্রকট। এখন রক্তে হিমোগ্লোবিনের মতো তুমিও জরুরি, তা টের পাই প্রতিটি পদক্ষেপে। বলাই বাহুল্য, তোমার আসন ক্ষয় করার সাধ্য কার? বৈশাখ মানেই প্রখর গ্রীষ্মের বেলা শেষে সন্ধ্যের বাঁধ ভাঙা চাঁদের হাসি। চাঁদের হাসি বাঁধ ভেঙেছে। বৈশাখ মানে জীবন ধন্য করা রবি আগুনের পরশমণি, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। বৈশাখ মানেই বসন্তের শেষে ঝরে পড়া পলাশ কৃষ্ণচূড়ার আবার সেজে ওঠা। শুধুই রবি ঠাকুরের আগমনকে বরণ করার ইচ্ছেতে আবার সেজে ওঠা। নিভিয়ে প্রদীপ ঘরে ঘরে, শুয়েছিলেম অলস ভরে। দু একজনে বলেছিল দূত এলো বা তবে। সত্যিই তো, তুমি ভগবানের পাঠানো শ্রেষ্ঠ দূত। বৈশাখ মানেই কবিগুরু তোমার জন্মের প্রথম শুভক্ষণ। 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা সুন্দরী দেবীর কোল জুড়ে তুমি এলে, রবি এলো। শঙ্খধ্বনির সাথে আলো উঠল জ্বলে, যে আলোয় সারা ভুবন আলোকিত হলো। আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বিনার মাঝে। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বিনার মাঝে। জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকল ধরা, আলো আমার আলো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ধরা।
হাজার প্রজাপতি। আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি। আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। মেঘে মেঘে শোনা ও ভাই যায় না বাণী গোনা। পাতায় পাতায় আসে ও ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কুল ডুবেছে সুধা নিজর ধরা। আলো আমার আলো, আলো ভুবন ভরা। আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ধরা। ছোট খোকা বলে অওয়া, শেখে নিশে কথা কওয়া। শৈশবের সহজ পাঠ আজও হাতছানি দেয় কাক ভোরের পাঠশালায়। আমাদের ছোট নদী কবিতাটা বার কয়েক পড়েই মায়ের কাছে আবদার করতাম, মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পাড়া পাড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যিই হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে। পাগড়ি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? রবি ঠাকুর, তোমারও তো স্কুল শিক্ষা, চার দেওয়ালে বন্দি শিক্ষা ঠিক পছন্দের ছিল না। আমারও তাই জানো। আমার শুধুই ভালো লাগে মায়ের কোলে বসে পড়তে। তুমি তো সবসময়ই বাড়ির চাকরদের তত্ত্বাবধানে থাকতে। মনে পড়ে সেই জানালা আর জানালার কাছের লক্ষণগণ্ডি, যার মধ্যে চুপটি করে বসে থেকেই তোমার সারা দিন কাটত। মনে পড়ে জানালার বাইরে আকাশের গায়ে মেঘের ভেসে বেড়ানো, ঝুড়ি নেমে আসা বৃদ্ধ বটগাছ, আর সেই বটগাছের তলেই শান বাঁধানো পুকুর। পুকুরের জলে জল ছিটিয়ে সাঁতার কাটতে থাকা শিশুরা, কত মানুষের স্নানের প্রতিচ্ছবি। রাস্তা দিয়ে অন্ধ কানাইয়ের গান গেয়ে যাওয়া, আর তোমার লেখা কবিতাগুলো। তোমার কিন্তু দুষ্টুমির করার ইচ্ছে থাকলেও শ্যামচাকর তোমায় রাবণের সীতাহরণের কাহিনী শুনিয়ে লক্ষণগণ্ডির মধ্যেই বেঁধে রাখত। কিন্তু ঠাকুর, আমি একটু আদ্র দুষ্টুমি করতাম, আর তালপাতার হাত পাখার মতো আজও অক্ষয় সেই ভর দুপুরের লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো। তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি।
তখন তুমি বুঝতে পারবে না সে, তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। তারপর তালগাছের ছায়াময় পথের বুকে ছুটে বেড়াতাম, আর দেখতাম ছায়াময় প্রান্তরে একদল বাউল এক তারায় তুলছে সুর, আর গাইছে, বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে লও। তারপর প্রখর রোদ পড়ে এলেই সারাদিনের তাপদাহকে পেছনে ফেলে জেগে উঠত কাল বৈশাখী, সাথে ঝোড়ো ঠান্ডা হাওয়া আর এক পশলা বৃষ্টি। তখন আমি সুখে আত্মহারা হয়ে গলা ছেড়ে গাইতাম, আমার পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে। পর মুহূর্তেই আমাদের ছোট নদী বেয়ে পদ্মাপাড়ের বক্সিগঞ্জের হাটে গিয়ে ভিড়ত সোনার তরী। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করেছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারই লহ করুণা করে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরি। সন্ধেবেলায় ফেরার সময় দেখতাম ওইখানে মা পুকুর পাড়ে বকুনি খেয়েও মায়ের কোলে বসে সারাদিনের গল্প মাকে শোনাতাম, আর মায়ের মুখে শুনতাম তোমারই কাবুলিওয়ালা সাথে অমূল্য দইওয়ালা। জানো তো রবি ঠাকুর, যে নৌকোযাত্রায় আশু আর শ্যামের সাথে নিজেকেও বীর পুরুষ ভাবতাম, তার সমস্ত ছবিটা নৌকা ডুবির গল্পে কাল বৈশাখে প্রকৃতির ন্যায় ছিন্ন বিচ্ছিন্ন ওলট পালট হয়ে গেল।
শরীরে যৌবনের তকমা লাগার সঙ্গে সঙ্গে। জীবনে এলো ভালোবাসার গল্প। সেই গল্পে প্রথম দিকে তাকে বলেছিলাম, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ। বুঝিনি তাও ক্ষণিকের। জীবনের আকাশ ভরা সূর্য তারা জানি না কখন যেন মিশে গেল, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ের গল্পে। জানো ঠাকুর, ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো, এ কথায় সে আর তোয়াক্কা করে না।
তাও আমি বলি, তুমি রবে নীরবে হৃদয়ে মম। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথি নিঃসম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। তারপর সে ছেড়ে গেল। যে পথ ধরে এসেছিল সে পথেই ফিরে গেল। হ্যাঁ হ্যাঁ, মনে আছে, ভেঙে পড়লাম, কষ্ট পেলাম। কেন পাবো না বলো তো ঠাকুর? সে তো ছেড়ে গেছে, ছেড়ে যায়নি তার বলা কথাগুলো, ছেড়ে যায়নি তার ওড়নার স্নিগ্ধ স্পর্শরা, ছেড়ে যায়নি ব্যাকুল করা নুপুরের শব্দটা, ছেড়ে যায়নি নথ কাজল, আর আর কোনো এক বৈশাখীর বিকেলে এক ছাতার তলে হাঁটতে থাকার গল্পরা। জানো রবি ঠাকুর, সে আমায় বলেছিল সে নাকি সিঁদুর আলতায় আমাদের বাড়ির চৌকাঠে এসে দাঁড়াবে। হ্যাঁ, আমার মা তাকে বরণ করবে, আর আমি নাকি তার ভাত কাপড়ের দায়িত্ব নেব। তার আর ঘরে আসা, তবে তবে প্রাত্যহিক মনে আসার গল্পটা এখন আর গল্প নয়, ধারাবাহিক উপন্যাস। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া। ভাগ্যের পরিহাস দেখো, একদিন হয়েই গেল হঠাৎ দেখা। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাঁপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলেন শুরু। কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানালার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। এক সময়ে আঙুল নেড়ে জানালে কাছে আসতে, মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনেই, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে, সত্য করে বলবে তো? আমি বললেন বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধু, আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে,
কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে, তারপর বললেন, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেন নাকি। ও বললে, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেন একা। একা একা আর একা। আবার যেন মন ভাঙল, বুকে একটা অজানা ভার অনুভব করলাম। ওটা কিসের কিসের বলো তো ঠাকুর? হয়তো হয়তো কোনো এক সময় সেই মেয়েটা বুকে মাথা রেখেছিল, আর তারই ভার আজ পর্যন্ত হয়তো আমায় ছেড়ে যায়নি, আমার এই একা বুকটাকে ছেড়ে যায়নি। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? কেমন আছো, কেমন চলছে সংসার, এসব কত প্রশ্ন, কত মন খারাপ ট্রেনের শব্দের আড়ালে চাপা পড়ে যায়। তাও শেষাবস্থায় মন আরও একটু বেহায়া হতে চাইল। বেহায়া মন আবার জিজ্ঞেস করে বসল, মনে কি দ্বিধা রেখে গেলে চলে? না, তার আর কোনো উত্তর নেই। জানো ঠাকুর, সেদিন আমার শুধু উত্তর নয়, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিক ছিল না। তিন কূলে শুধুই দুঃখ বিলাস। আর এখনো মন খারাপের রাতে রবি ঠাকুর তোমাকেই শুনি। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয়
ছাড়ো এসব কথা। জানো তো, এখনো আমার মন খারাপ করে শেষের কবিতার লাবণ্যটার তরে। কি ভালোটাই না বাঁচত সে অমিতকে, কি সুখটাই না দিয়ে তুমি ছিনিয়ে নিলে সব। ঠাকুর, মনে পড়ে 1915 সালের সেই দিনটার কথা, যেদিন তৎকালীন ইংরেজ সরকার কর্তৃক প্রদত্ত নাইট উপাধিতে সম্মানিত করা হয় তোমায়। বাঙালির কাছে তা কত সম্মানের, কত আবেগের। কিন্তু 1919 সালের মর্মান্তিক জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর তুমি মাথা উঁচু করে সেই মর্মান্তিক কাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেছিলে। তুমি শুধুই চাইতে ভালোবাসার চিন্তাধারা, ধর্ম নিরপেক্ষতার সংস্কৃতি, শান্তির এক উন্মুক্ত ভারত, আর মাথা উঁচু করে বাঁচার আদর্শ। তাই তো তোমারই ভাষায় চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever-widening thought and action, into that heaven of freedom, my Father, let my country awake. এ পৃথিবীর প্রায় সব কিছুই তোমার নামে, তোমার তরে। তোমার নামেই 52টি কাব্যগ্রন্থ, 38টি নাটক, 13টি উপন্যাস, 36টি প্রবন্ধ, 95টি ছোট গল্প, 1915টি গান এবং প্রায় 2000টি ছবি, সাথে 1913 সালে গীতাঞ্জলির জন্য নোবেল। মহৎ মানুষ, তোমারই তরেই আমরাও। আমারও পরানো যাহা চায়, তুমি তাই, তুমি তাই গো। আজও এ মর্তের মৃত্তিকা তোমার নামে। তুমি যে অমৃত মরুজ্যোতি সৃষ্টি করে রেখেছ, তার শূন্যতা তোমারই স্পর্শে যুগে যুগে পূর্ণতা পাবে খোকাবাবুর প্রত্যাবর্তনে। সহস্র শ্রদ্ধার্ঘ্য তোমায়। নাম বদলে ফিরে এলেও তোমার প্রাচুর্যে তোমায় ঠিক নক্ষত্রের উপমা দিতে পারবে এ বিশ্ব। মিলিয়ে নিও।